হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি তোমাদের দোস্ত, তোমাদের হোস্ট সুদীপ্ত। তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে, যেটা সবার প্রবলেম, সেটা আমারও প্রবলেম ছিল। তো সেইটা নিয়ে আমি চলে এসেছি যাতে কারোর আর প্রবলেমটা না হয়। তো সেটা কি প্রবলেম? উইন্ড নয়েজ। জি হ্যাঁ, উইন্ড নয়েজ। যখনই আমরা মোটো ব্লগিং করতে যাই, উইন্ড নয়েজ আমাদের একদম মোটো ব্লগিংটাকে পুরো খারাপ করে দেয় ভাই। আমিও এটা ফেস করেছি, ঠিক আছে। যতই দামি হেলমেট নাও না কেন, মানে একটু দামি হেলমেটগুলো তাও তো উইন্ড নয়েজ অনেকটাই কম করে, কিন্তু যেগুলো আমি একটা ইউজ করি স্টিলবার্ড SBA 2, ওটাতেও উইন্ড নয়েজ অনেক আসে। সেটাতে আমি কি করেছি যাতে উইন্ড নয়েজটা কম আসে সেটাই তোমাদের দেখাবো। প্রথমেই আমি স্টার্ট করছি মোটো ব্লগিং সেট আপ দিয়ে। কেন? কারণ তোমাদের প্রথমেই যাতে ডাউটটা ক্লিয়ার হয়ে যায় যে এর ভিডিওটা দেখবো, লাস্টে যদি সাউন্ডটা তেমন না আসে। প্রথমেই সাউন্ডটা কোয়ালিটিটা তোমরা দেখে নাও। আমি ইউজ করছি মোটো ব্লগিং সেট আপ, যেটা তোমাদের দেখাবো সেই সেট আপই ইউজ করছি। তো সেইটা ইউজ করতে গিয়ে দেখো তোমরা আশেপাশে কত গাড়ি আছে দেখতেই পাচ্ছ, সেই উইন্ড নয়েজ কতটা আসছে সেটাও তোমরা একটা ধারণা নিতে পারবে। তো এখন গাড়ি তো একদম নর্মাল স্পিডে যাচ্ছে, তাই হয়তো তোমরা তেমন বুঝতে পারবে না। তো একটু স্পিডে গেলে তখন তোমরাও বুঝতে পারবে যে উইন্ড নয়েজটা কতটা কি আসছে, ঠিক আছে। তো চলো একটু স্পিডে টানা যাক, দেখা যাক উইন্ড নয়েজ কতটা ক্যাপচার করতে পারে। তো একটু টানা যাক, দেখা যাক যে 50-60 স্পিডে উইন্ড নয়েজ আসে কি না, তোমরাও একটা ধারণা পাবে। তো 70-এ চলছিল, এখন 60-এ। চলো এবার দেখে নেওয়া যাক এই উইন্ড নয়েজ আমি কিভাবে কম করেছি। তো আমরা চলে এসেছি এখন মেন জায়গায়। তো এখানে আপনাদের দেখাবো যে আমার মোটো ব্লগিং সেট আপে উইন্ড নয়েজটা এখন কি করে আমি কমাচ্ছি, ঠিক আছে। তো চলুন দেখে নিই আমার হেলমেটে কি কারুকার্য করেছি। এই দেখতে পাচ্ছেন আমার হেলমেট স্টিলবার্ড SBA 2। তো এতে নিশ্চয়ই জানেন যারা ইউজ করেছেন কতটা উইন্ড নয়েজ আসে, যারা মোটো ব্লগিং চেষ্টা করেছেন। মোটো ব্লগিংয়ের জন্য আমি এখানে মাউন্টটা লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই যে চিন মাউন্টটা এখানে লাগানো আছে। তো এর সাথে আমি কি করেছি, তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাইক অ্যাডাপ্টার যেটা আছে, আর মাইক এখানে থেকে গেছে সোজা এখানে। তো মাইকটা আমি স্পঞ্জ দিয়ে ভালো করে টাই করে দিয়ে, মুখের সামনে কিন্তু আমি রাখিনি মাইকটা তোমাদের যত চেষ্টা করতে হবে সাইডে রাখার চেষ্টা করতে হবে, যাতে ডাইরেক্ট কথা বলার সময় মুখে যে নিঃশ্বাসগুলো আপনার বেরোবে সেইগুলো যাতে ডাইরেক্ট মাইকে না হিট করে। তো এটা তো একটা মেন কাজ হলো। তারপরেও লো বাজেটের যে হেলমেটগুলো আছে সেইগুলোতে নিশ্চয়ই জানেন যে চিন গার্ডটা আসে না, ঠিক আছে। এই চিন গার্ডটা আমি কি করে করেছি, খুবই একটা খারাপ জুগাড় বলতে পারেন, কিন্তু কাজের। একটা গেঞ্জি, যেটা আমার ব্ল্যাক কালার একটা গেঞ্জি ছিল, সেইটা আমি কেটে নিয়ে এখানে স্ক্রু থাকে, এই যে দেখতে পাচ্ছেন ভেতর দিকে, তোমাদের দেখায়, এই যে ভেতর দিক দিয়ে স্ক্রুগুলো খুলে আমি এটাকে ভালোভাবে ঢুকিয়ে দিয়েছি, যাতে এখান থেকে হাওয়ার যে আওয়াজটা আসে এখান থেকে প্রচণ্ড উইন্ডের যে নয়েজটা আসতো প্রচণ্ড এখান থেকে। তার জন্য আমি যাতে আটকানো যায় উইন্ড নয়েজ, তো এই জন্য আমি এই গার্ডটা বানিয়েছি। তো এইটা আমার অনেক হেল্প করছে। আগে আমার মোটো ব্লগিং যারা দেখেছো অনেক উইন্ড নয়েজ আসতো, অনেক। তো রিসেন্ট আজকেই যেটা দেখালাম তোমাদের ভিডিও শুরু হওয়ার আগে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে উইন্ড নয়েজ কতটা কন্ট্রোল হচ্ছে এখান থেকে। তো এই ছিল আমার মোটো ব্লগিং সেট আপ। তো দেখতেই পাচ্ছ একটা এক্সটেন্ডার আমার লাগানো আছে, এটা বলে তো লাভ নেই, মেন হলো উইন্ড নয়েজ। তো উইন্ড নয়েজ এখান থেকে যথেষ্ট আমার ক্যান্সেল হয়। হোপ তোমাদের ভালো লেগেছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, একটা লাইক কমেন্ট শেয়ার নেক্সট ভিডিও বানানোর জন্য খুব ইন্সপায়ার করো। তো নেক্সট ভিডিও পর্যন্ত তব তক গুড বাই, টাটা, সাবস্ক্রাইব।